কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিত্র বিচিত্র ফাল্গুন কবিতাটি আমি পাঠ করে শোনাব। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেনু বনে বড়মরে দক্ষিণ বায়, স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে, খেয়া ঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আন মনে চলে, ধায় সে বংশী রব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়, দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখে মেলে, যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্না সমুদ্রের তরি যেন চাঁদ, চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি, রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে। নমস্কার, এতক্ষণ আপনারা শুনছিলেন রবি ঠাকুরের লেখা চিত্র বিচিত্র ফাল্গুন কবিতাটি। এটা ফাল্গুন মাস, ফাল্গুন মাসে ঋতু পরিবর্তন হয়, ফাল্গুন মাস শীতের শেষকে বহন করে নিয়ে আসে, ফাল্গুন মাস বসন্তের মাস। সকলকে জানাই বসন্তের শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন, নমস্কার।